আজকে আমরা বানাবো হচ্ছে কাড়া। এটার অনেক বেনিফিটস আছে, প্রচুর হেলথ বেনিফিটস। এই সময়তে যেটা আমরা প্যান্ডেমিকে আমরা যেটা ফেস করছি, এই সময়তে এইটা করে খাওয়া আমাদের খুবই দরকার। তো প্রথমে আমরা একটা বাটিতে জল নিয়ে নেব। সেই জলটা আমরা বয়েল করতে রেখে দেবো। মেইন ইনগ্রিডিয়েন্টস যেগুলো আমাদের লাগবে কাড়ার জন্য আমি একটা একটা করে বলছি। এটাও হলো জিরা 1 টিস্পুন, আজওয়াইন এটাও 1 টিস্পুন, সফ 1 টিস্পুন, এখানে আমি 2টো সিনামন নিয়েছি, দালচিনি, ব্ল্যাক পেপার কিছুটা নিয়ে নেবেন, একটা এলাইচি, একটা কি 2টো নিতে পারেন। এখানে আছে ক্লোভ, এটা আমি 1 টিস্পুনের মতো নিয়ে নিয়েছি, 2টো তেজপাতা, আর এই আদাটা আমি গ্রেট করে দেবো। এখন এই সব কটা স্পাইসেস যখন আমাদের জলটা ভালো করে বয়েল হয়ে যাবে আমরা তার মধ্যে দিয়ে দেবো। এখন যদি আপনাদের বাড়িতে এতগুলো স্পাইসেস না থাকে, আপনাদের বাড়িতে যে কোনো স্পাইসেস হোক, যদি আপনার শুধু আজওয়াইন, সফ, দালচিনি থাকে, আপনি সেই কটা দিয়েও আপনি কাড়া বানাতে পারেন, কারণ প্রত্যেকটা স্পাইসেসের নিজস্ব বেনিফিটস আছে। প্রথমে আমি জিঞ্জারটা ভালো করে গ্রেট করে দিয়ে দেবো জলের মধ্যে। এখন আমরা বাকি যে স্পাইসেসগুলো আছে সব এর মধ্যে ঢেলে দেবো। একবার একটু ভালো করে নাড়িয়ে নেবো। ব্যাস, আর কিছু করতে হবে না। এটাকে আমরা লো ফ্লেম করে চাপা দিয়ে এবারে রেখে দেবো প্রায় ½ an hour to 40 minutes, যতক্ষণ না আমাদের জলের রংটা ব্রাউনিশ কিংবা হালকা গোল্ডেনিশ কালার হয়ে যাচ্ছে। দেখুন আমাদের কাড়া রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, আর খুব সুন্দর একটা ফ্রেগ্রেন্স আসছে সব স্পাইসের। এখন এই কাড়াটা আমরা ঠান্ডা করে একটা বটলের মধ্যে ঢেলে রেখে দেবো, কিংবা আপনি গরম গরমও খেতে পারেন। এই কাড়াটা গরম গরম খেলেই ভালো লাগে। এটাকে যেমন আপনারা ব্ল্যাক টি খান, ঠিক সেইভাবে আপনারা চাইতো এটা ব্ল্যাক টি করেও খেতে পারেন। একটুখানি আপনারা টি দিয়ে দিলে ব্ল্যাক টি হয়ে যাবে, দিয়ে আপনারা খেতে পারেন। এইটা এখন এই যে সময় আমাদের যাচ্ছে প্যান্ডেমিক সময়তে, এটা খুবই উপকরণ। আমাদের সর্দি কাশি জ্বর যাই বা হয়, এটা খেলে ওটা খুব জলদি সুস্থ হয়ে যায়।